কবিতা বাংলাদেশের রাজপথে মাসুদ সাইদ দ্বারা নয় নভেম্বর দুই শূন্য দুই তিন বাংলাদেশের পথে তারা চুপচাপ বসে থাকে দুঃখের এক ক্যানভাস ইচ্ছার পরীক্ষা তাকে নগ্ন পায়ে কোণে কোণে দরিদ্ররা শুয়ে আছে রাতের চিরকুটে ধূসর রঙের পাশে প্রখর সূর্যের তাপে হাত পেতেছে দোয়ায় দয়াজাচি মুখে দেখায় তারা চোয়ায় শতাব্দীর দুঃখ তাদের চোখে বসবাস অবহেলার নদীতে তারা বাধ্য হয়ে পাস হৃদয়বান কিছু মানুষ দেখে তাদের মন এগিয়ে আসে সাহায্যে জেরে নেয় হাঁটুকান একটি মুদ্রা এক বেলা খাবার ক্ষুদ্র উপহার অন্ধকারের সাগরে এক চিলতে আলোর ঝলকার কিন্তু উঁচু টাওয়ারগুলি ক্ষমতার জেল্লায় ছায়া ফেলে দেয় অদেখা কষ্টের উপর চিল্লায় শাসকরা আইন লিখে লোহার কলমে এই ভুলে যাওয়ার জন্য নেই কোনো আশ্রয় বা গহ্বরে বাজারের ব্যস্ততায় বা মসজিদের আজানে তারা হাটে অদৃশ্য তাদের হতাশায় মানে বিশ্ব ঘুরে চলে তার নিষ্ঠুর তামাশায় বাংলাদেশের ভিখারীদের ছেড়ে দেয় অনন্ত আশায় প্রতিদিনের অরুণোদয়ে তারা লড়াই করে টিকে থাকার জন্য এমন এক দুনিয়ায় যেখানে নেই কারো টিকে থাকার ব্যবধান্য তাদের বিপদ সরকারের চোখ এড়িয়ে যায় রোদের নিচে তাদের আশা কখনো মরে না যায় তবুও তারা চেষ্টা করে অমো উদ্যমে ডেল্টার দেশে তাদের গল্প বিস্তারিত হয়ে সংগ্রামের সাক্ষ্য আকাশের বিস্তৃত ঝাপে শহরের হৃদয়ে যেখানে ছায়া পড়ে গায়